সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাহিদ খন্দকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালীতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ঢাকা এইটি হচ্ছে রেলপথ। এই রেলপথটি ঢাকা থেকে গাইবান্ধা হয়ে আপনার লালমনিরহাট অথবা রংপুরে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রেলপথ। এই রেলপথটি দীর্ঘ 8 দিন 10 দিন থেকে কিন্তু বা 15 দিন থেকে এই রেলপথে কোনো ট্রেন যোগাযোগ নেই। তার কারণ এই বন্যার পানির তোপে কিন্তু এই রেল লাইনের পাশের যে ইটগুলো ছিল, রেল লাইনের পাশের যে খোয়াগুলো ছিল বা যে পাথরগুলো ছিল, এগুলো সব কিন্তু পানির তোপে সেগুলো ছুটে গিয়েছে, ফলে এখানে গর্তের সৃষ্টি হয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে এখানে একটি ট্রেন, যে ট্রেনটি আপনি একটু পরে দেখতে পারবেন যে ট্রেনটি পদ্মরাগ ট্রেন, এই ট্রেনটি সান্তাহার থেকে ছেড়ে এসেছিল। কিন্তু এই ট্রেনটি আসার পর আপনার বাদিয়াখালী স্টেশনে দাঁড়ায়। তারপর আবার এটি যখন গাইবান্ধার উদ্দেশ্যে ছেড়ে দেয়, তখন ট্রেনটি আর যাওয়া সম্ভব হয়নি। ট্রেনটি কিন্তু এখানে দাঁড় হয়ে আছে। আর এবছর বন্যার কবলিত যে মানুষগুলো যারা বন্যায় যাদের বাড়িতে অনেক পানি হয়েছিল, তারা কিন্তু এই ট্রেনে এসে আশ্রয় নিয়েছিল। এটি একটি ব্যতিক্রম, নজিরবিহীন হয়ে গেছে যে মানুষ এবছর কিন্তু রেল লাইনে আশ্রয় পায়নি। তার কারণ রেল লাইনের উপরেও এবছর হাঁটু পানি ছিল। সে কারণে তারা এই যে ট্রেনের বগিগুলো ছিল, সেই বগিগুলোতে তারা আশ্রয় নিয়েছিল। তারপর কিন্তু এই রেলের যে রেলের চলাচল কিন্তু আজও এই প্রায় 10 দিন হয়ে গেল, তবুও কিন্তু এই পথে কোনো রেল চলাচল হয়নি। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে রেল লাইনের যে অবস্থার, যে এখানে যে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, বড় বড় গাছগুলো পরে রেল লাইনের যে একটা ধ্বংস অবশেষ, এটা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে 2-4 দিনের ভিতরে বা আগামী যে কুরবানি ঈদের আগে পথে রেল চলাচল করা সম্ভব হবে কিনা, এটা আসলেই আমরা একটু যদি লক্ষ্য করি তাহলেই বুঝতে পারবো। আর এখানকার মানুষের যে অভিযোগ যে এখানে এত বড় একটি ক্ষতি হয়ে গেছে, এখানে রেল লাইনের নিচ দিয়ে পানি যাওয়ার ফলে সামনে বেশ কিছু বাড়ি ঘর দুয়ার বিধ্বস্ত হয়ে গেছে, কিন্তু এখানে কোনো সরকারিভাবে ভালো কোনো উদ্যোগ বা ত্রাণের কোনো ব্যবস্থা করা হয়নি, এটা তাদের অভিযোগ। কিন্তু আসলে অনেকে আবার বলছে যে কিছু কিছু ত্রাণ এসেছে, সেগুলো ব্যক্তিগতভাবে কিছু এনজিওর পক্ষ থেকে, কিছু সংগঠনের পক্ষ থেকে। তো আমরা মনে করতে পারি যে আমরা সরকারের শুভদৃষ্টি দেওয়া দরকার। তার কারণ এখানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, তাতে এখানকার অনেক মানুষ হচ্ছে যারা কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, তারা আসলেই শ্রমে বা কর্মে যেতে পারেনি। তার কারণ রাস্তাঘাট শুধু বিধ্বস্ত হয়েছে তা না, সকল প্রকার সড়ক পথ, রেলপথ সব যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। তারা কোথাও গিয়ে যে কর্ম করবে সেরকম কোনো পরিবেশ নেই। এছাড়াও এখানকার যারা মানুষ আছে, তারা যে কোথাও যে মানে কৃষাণ দিবে, কামলা দিবে, এটাও তারা দিতে পারছেন। তার কারণ এখন পুরো মাঠই পানি, গাইবান্ধার এই বিস্তীর্ণ মাঠগুলো পানিতে পরিপূর্ণ। কোথাও যাতে কোনো কাজ করবে, সে কাজেরও কোনো ব্যবস্থা নেই। সেহেতু সরকারের শুভদৃষ্টি কামনা করছে যে সরকার যেন এসব মানুষের খোঁজ খবর নেয় এবং এসব মানুষের পাশে দাঁড়ায়, যেন সরকার যেন অন্তত হলেও মাঠ পর্যায়ে তাদের লোক দিয়ে হলেও এই মানুষগুলোর খোঁজ নিয়ে তাদের পাশে দাঁড়ায়। তাহলে হয়তো বা এই বন্যায় তাদের পুরো ক্ষতি তো পুষে ওঠা কোনোভাবেই সম্ভব না, তাদের একটু ক্ষতি হলেও পুষে উঠবে এবং তাদের এই কষ্টগুলো লাঘব হবে। আর আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই রেল লাইন সম্পূর্ণ বিধ্বস্ত। দেখুন এখানে যে চিত্র, তাতে এখানে ভয়াবহ চিত্র। এখানে অনেক লোকজন যারা এই রেল লাইনের এপার থেকে ওপারে আসবে, তারা এই রেল লাইনের ছিলপারগুলোর উপর দিয়ে পা দিয়ে কত কষ্ট করে পারাপার হচ্ছে। যদি একটু পা পিছলে তাহলেই কিন্তু অনেক পানির ভিতরে পড়ে দেবে, কিন্তু তারপরেও কিন্তু তারা পার হচ্ছে। কেন পার হচ্ছে? তাদের পারাপার না হলে হয়তো বা তাদের যে জীবন ব্যবস্থা, বিভিন্ন উপকরণ যেগুলো শহর থেকে নিয়ে আসে, এগুলো নিয়ে আসতে পারবে না। আসুন আমরা একটু স্বচ্ছকে দেখি এই বন্যায় বিধ্বস্ত হওয়া রেলের চিত্র, এবং এখানকার মানুষের আসলে কি কথা, তাদের মনের যে আবেগটা, তারা আসলে কতটা কষ্টে আছে, এই বিষয়গুলো আমরা একটু শুনবো। আসুন আমরা এখন সরাসরি এই ভিডিওগুলো দেখবো এবং মানুষের কথাগুলো শুনবো। সবাইকে ধন্যবাদ জাহিদ খন্দকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভাই বালুর গাড়ি দেখেন তো, বালুর গাড়ি।
কেটা জানি একবার পানি নিয়ে আসিয়া এক লাইন উল্টি মানে বাড়ি ঘর তোর যেগুলো আসিল বহুত বাড়ি এখানে ভাঙি গেছে তারপরে ওই মানে জিনিসপাতি বেগরের পানি এমন অবস্থা সেখানে এখনো কমে নেই বাড়ির তো দেখেন না রাস্তা রাস্তায় এখন লোক কত আছে বাড়ির যাওয়ার পানি তো রেল লাইনের কি খবর? রেল লাইন ওই যে একেবারে তলে গেছিল এটা সম্পূর্ণ তলা ছিল ভাঙি গেছে গাড়ি ওখানে সেদিন বুধবার সকালে পদ্মরাগেটা আসতে ধরছিল এখানে দেখি ভাঙা তখন আটকে দিছে ওখানে। বলেন তো। আমি 88 বন্যা দেখছি, কিন্তু এবারকার বন্যাটা যে এটা ব্যতিক্রম। এবারকার বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়িগুলি রেল স্টেশন থেকে উত্তর পাশে 1 কিলোমিটার 1 থেকে 1.5 কিলোমিটারের রাস্তা রেল লাইন বিধ্বস্ত হয়েছে। তার মধ্যে 15-20 ফিট এখানে ডাবে গেছে। এই যে ছোট ব্রিজের কাছে বাড়িগুলো ঘর বাড়ি সব বিধ্বস্ত হয়েছে। বাদিয়াখালী ইউনিয়নের তালুক রিফেতপুর গ্রামে আমরা অবস্থান করতেছি। এবারের বন্যার ক্ষয়ক্ষতি অতীতের যে কোনো বন্যার চেয়ে খুবই ভয়ানক। মানে অতীতের যে 88 সালের বন্যা ছিল সে বন্যাতে কিন্তু এই রেল লাইনে অন্তত পানি ওঠেনি। এবারের বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি, মানুষের গবাদি পশু থেকে শুরু করে ধান চাল সব বন্যার পানিতে ভেসে গেছে। এমনকি যে অনেকের বাচ্চা কাচ্চা তো মারাত্মক অসুবিধার সম্মুখীন হয়েছে। সবাই রেল লাইন অবস্থানের সব ধরনের ফ্যামিলি, এমনকি ধনী গরিব সব ধরনের ফ্যামিলিকে রেল লাইনের উপর অবস্থান নেওয়া লাগছে এবং গরু ছাগল সহ এবং অবর্ণনীয় দুর্ভোগ এই এলাকার মানুষ এখন পর্যন্ত অতিক্রম করতেছে। আর সরকারি বড় ধরনের সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত এলাকায় আসে নাই। সামান্য কিছু ব্যক্তিগত পর্যায়ে বা সামান্য কিছু সংগঠন, স্থানীয় সংগঠন, গাইবান্ধার রাজনৈতিক কিছু সংগঠন তারা ব্যক্তিগত পর্যায়ে কিছু সাহায্য ত্রাণ নিয়ে আসছিল, কিন্তু এখন পর্যন্ত সরকারি কোনো বড় সাহায্য সহযোগিতায় এই এলাকায় এখন পর্যন্ত এসে পৌঁছে। এখন বন্যা প্রতি বাড়ি বাড়ি এক বুক পানি, এখন আমরা তো অসহায় এখন পড়িয়েছি। 12 দিন হলে তো বন্যা আসি গেছে, আর বান তো ভাঙছে, খুব পরিস্থিতি খুব খারাপ। কোনোটায় কিছু করতে পারছি না, বাড়িঘরদের উড়ি নিয়ে গেছে, খাওয়ার টাওয়ার কিছু রাস্তাঘাট নাই, খুব অসহায় আছি। রাতের বেলা ঘুমিয়ে পরের দিন ভোরবেলা উঠি দেখি একদম পানি অবস্থা খুব খারাপ, পানি ঢেল একবার আসি বাড়ি ঘর ধুয়ে একবার সব তলে নিয়ে গেল। তলে নিয়ে যাওয়ার পরে আমরা কোনো ধান চাল টাকা পয়সা কোনো রক্ষা করতে পারি নাই। পরে আমরা অনেক চেষ্টা করছি, পানি এক মানুষ ঘর বাড়ি সব চলে গেছে, কিন্তু আমরা তখন থেকে আমরা অনাহারে আছি, একবেলাকে আর একবেলা খাইতে